হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে হিচকি চ্যালেঞ্জ। স্পাইসি জিনিস খেয়ে হিচকি আসবে ন্যাচারালভাবে, সেটাই আমাকে করে দেখাতে হবে। আমি অ্যাকসেপ্ট করেছি চ্যালেঞ্জটা, কতদূর পারবো জানি না। আজকে আমি তার জন্য নিয়েছি, এখানে রয়েছে খারকোল বাটা, একটু বেশি করে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর সর্ষে বাটা দিয়ে একটা মাছের ঝাল আছে, আর এদিকে নিয়েছি পটল ভাজা, আর নুন আছে, আরো দুটো লঙ্কা রয়েছে মোটা মোটা। যদি লাগে তাহলে এই লঙ্কাগুলোকেও আমাকে ইনটেক্ট করতে হবে। আর এখানে মাছের ঝোলের মধ্যেও একটা লঙ্কা সিদ্ধ দেওয়া রয়েছে। তাহলে আমি শুরু করছি। প্রথমে আমি খারকোল বাটা দিয়ে খাবো। খারকোল বাটাটা অল্প একটু নুন আর অল্প একটু চিনি দিয়েছি, খারকোল একটা খার ভাব থাকে, আর সর্ষে বাটা আর নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। কাঁচা লঙ্কা দিয়েছি এইরকম মোটা মোটা 3টে কাঁচা লঙ্কা দিয়েছি এইটুকুনি খারকোল বাটাতে। দেখি কি হয়। প্রচুর ঝাল হয়েছে। ঝাল মাছের ঝোল নিচ্ছি।